আজকে আমি একটা ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে কথা বলবো, যেটা কম দামে ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা মনে হচ্ছিল K8, এটা কোম্পানি আমি জানি না, চাইনিজের লেখা। তো মাইক্রোফোনটি খুললে আমি প্রথমে পেয়ে যাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল, তারপরে আমাদের মাইক্রোফোন, তারপর একটা USB Type-C কেবল। তো আমি যদি মাইক্রোফোনটাকে এখান থেকে উঠাই, এটা হলো এটা হলো মাইক্রোফোন, এটা হচ্ছিল রিসিভার, এবং এটা হচ্ছিল কনভার্টার, এবং এখানে একটা উঠানোর পর এখানে একটা আমরা পেয়ে যাচ্ছি হলো সুন্দর একটি Type-C কেবল, তবে যেটার মান অত্যধিক পরিমাণে খারাপ, খুব বেশি না, ভালো না, খারাপ যাক বললামই তো। এবং ছোট একটা কেবল যেটাতে একটা চার্জ দিতে পারবে, দুঃখিত। এরপরে আমরা পেয়ে যাব কনভার্টার আইফোনের জন্য, আর এটা হলো Type-C অ্যান্ড্রয়েডের জন্য, এবং এটা হচ্ছিল মাইক্রোফোন। এবং এটা লাগানোর পরে, ফোনে লাগানোর পরে এখানে চাপ দিয়ে ধরে রাখলে রেড লাইট চলে, এটা চাপ দিলে রেড লাইট চলে, এবং এটা কানেক্ট করার পরে গ্রিন হয়ে যায়, এটা হচ্ছে সার্চিং। তো আমি যদি এটাকে এখানে কানেক্ট করি, এবং এটা যদি আমার আইফোনের সাথে কানেক্ট করে দিই, তাহলে এখানে গ্রিন হয়ে গিয়েছে। এখন আমি যদি এটাকে হাতে নিয়ে কথা বলি, তাহলে আপনি ডিফারেন্ট বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কেমন। তো এটার বিল কোয়ালিটিটা ভালো না, এটা একমাত্র মাইনাস পয়েন্ট না, আরো কিছু মাইনাস পয়েন্টের মাঝে বিল কোয়ালিটিটা অত্যন্ত বড় একটা বিষয়, যা এটার মধ্যে ভালো না। এখানে স্টিকার আছে, এখানে যে জিনিসটা আছে লাগানো, এটা আমি ভালো লাগানো যায়। আমার বয়ার মাইক্রোফোন যেটা আছে, যেটা আমি এখানে লাগিয়ে রেখেছি, এই যে বয়ার যে মাইক্রোফোনটা, এটার অনেক প্রবলেম। প্রথম হচ্ছে হলো এর ফোনটা নিয়ে পকেটে ঘুরতে হয়, তারপরে হচ্ছে হলো যে আমার এই যে এত বড় তারটা নিয়ে ঘুরতে হয়, তারপর সমস্যা হচ্ছিল এখানে একটু টুক্কা লাগলে দেখেন বুম বুম ঝিনঝিন শব্দ করে, যেটা আমার ভিডিওটাই নষ্ট করে দেয়। অনেকগুলো ভিডিও কয়েকদিন ধরে আমি সাউন্ড প্রবলেম নিয়ে ভুগতেছিলাম। তো এটা এভাবে নিয়ে ভিডিও করার থেকে এটা এখানে লাগিয়ে ভিডিও করা বেটার না, যার কারণে মাইক্রোফোনটা কিনেছি। তবে এই মাইক্রোফোন থেকে বয়ার সাউন্ড কোয়ালিটি বেটার। এটা একটা প্রচুর পরিমাণে নয়েজ ক্যান্সেল করতে যায়, সাউন্ড কোয়ালিটিকে বুম করে ফেলে, এটা সমস্যা করে, ঠিক আছে। তো এছাড়া আমার কাছে এই প্রাইস রেঞ্জে ওয়্যারলেসটা বেটার লেগেছে। তবে এছাড়াও আপনি আরো অন্য ধরনের মাইক্রোফোন আছে, ওইগুলোতে মুভ করতে পারেন। তবে ওয়্যারলেস আলাদা একটা মজা আছে, যেটা পাওয়ার জন্য আপনি এই K8 যেতে পারেন, বা K9 আছে, আর একটা আরো বেশ কিছু মডেল মাইক্রোফোন আছে, ওখান থেকে যে কোনো একটাতে যেতে পারেন। এটা আহামরি কিছু না যে এটাই কিনতে হবে। আপনি যদি 3000 টাকা বাজেটে যান, তাহলে আপনি কন্ডেন্সার মাইক্রোফোন পাবেন, যেখানে মাউনো AV-03 আছে, AV-04 আছে, PM2400 আছে, এরকম বহুত মাইক্রোফোন আছে। তবে এই প্রাইস রেঞ্জে মাইক্রোফোনটা নাই বললেই চলে, এবং যেগুলো আছে সবগুলো সেম কোয়ালিটি। ধন্যবাদ। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে সব করে দিবেন, তবে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।